কম্বো ফ্রি এই ভিডিওটা যারা দেখতেছেন 4-in-1 কম্বো পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। ভাই কি কি প্যাকেজ সাজিয়েছেন আজকের ভিডিওতে? Core i5 এর 4th জেনারেশন প্যাকেজ থাকবে, Ryzen 5 এর 3400G প্যাকেজ থাকবে, Ryzen 5 এর 5600G প্যাকেজ থাকবে, Ryzen 7 এর 5700G প্যাকেজ থাকবে। দাম শুরু আজকে কত টাকা থেকে? ফুল প্যাকেজ উইথ মনিটর সহকারে মাত্র 19500 টাকা। মাত্র 19500 টাকায় কম্পিউটার কিনলে সাথে কিন্তু 2500 থেকে 3000 টাকার গিফট সম্পূর্ণ ফ্রি। আর এই প্যাকেজটা যদি মনিটরের দাম বাদ দিলে কিন্তু 15000 টাকার মধ্যেও সম্ভব। যারা প্যাকেজ কিনতে চান চলে আসবেন ভাইয়া শপের লোকেশনটা বলে দেন ভাইয়া। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে, আপনাকে আসতে হবে ঢাকা এলিফ্যান্ট রোড সুভাষ মার্কেট আইসিটি ভবন লিফট নাম্বার 1 এ উঠে আসবেন, লেভেল 6 এ, শপ নাম্বার 658 59 65 66 নাম্বার শপ।